Welcome to our channel, The Wandering Learners. আজ আমরা জার্মানির একটা পার্ক দেখব। পার্কটি বেশ কাছে আমাদের বাসার, আর আমরা বিকালে অনেক সময় ওখানে যাই। এই ফুলে মৌমাছিরা মধু সংগ্রহণ করছে। পার্কে একটি ছোট্ট পুকুরও আছে, আর পুকুরের পাশে বসার জায়গাও আছে। এটি পার্কের ওয়েস্টার্ন সাইড, যেখানে বিভিন্ন গাছে ফুল ধরে। চাইনিজ ম্যাগনোলি ফুলগুলা খুবই সুন্দর। চাইনিজ ম্যাগনোলি কলিগুলা সকালে ফুটলে খুবই দারুণ লাগে। দুই রকমের ড্যাফোডিলস আছে এখানে, সাদা আর হলুদ। পুকুর পাড়ে যেয়ে আমরা এবার হাঁসও দেখতে পেরেছি। এই পার্কের কিছু কিছু গাছ 100 বছর ধরে হচ্ছে। এটি ব্ল্যাক পাইন গাছ, আর এটির অরিজিন আসলে ইস্টার্ন ইউরোপের থেকে, তবে জার্মানিতেও এই গাছটি গ্রো করে। আমি আশা করি আপনারা এনজয় করেছেন এই পার্কের আউটিং। আরও এরকম ভিডিওর জন্য আপনারা দ্য ওয়ান্ডারিং লার্নার্সে সাবস্ক্রাইব আর লাইক করবেন।